আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যে সিরাপটা নিয়ে আলোচনা করব, এটা একটা কাশির সিরাপ বা কফ সিরাপ। এই ওষুধটি মূলত কয়েকটা গাছের এক্সট্রাক্ট থেকে তৈরি করা হয়েছে, যেটা একটা হার্বাল সিরাপ। চলুন এই ওষুধটার সম্পর্কে জেনে নিই। ১২ বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে দৈনিক ১ চামচ করে ৩ বার সেবন করবে এবং ১২ বছরের উপর অর্থাৎ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দৈনিক ৩ চামচ করে ৩ বার সেবন করবেন। ধন্যবাদ।